আগরতলা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ट्रेन बिसिङाव गोबां फेन्सिडेल कप सिराप मानका पुलिस रक पाटिमाव साइमान खाटां सालनि सारिगाव काঞ্চনজঙ্ঘा एक्सप्रेस ट्रेन फेन्सिडेल कप सिराप दंहनि कक्ट मानका पुलिस आमोन आरो सावैनो ट्रेन बिसिङाव नायरुतु मुसेंखा ताइ गोबां फेन्सिडेल कप सिराप मानका पुलिस रक अमनत पुलिस ते बिसेरि नायतो हनैनाय कक्टनदरमो सागा पुलिस रक আজকে বিকাল অনুমান 5:30 নাগাদ আমাদের কাছে এসপি নার্কোটিক্সের টিম ডিএসপি পুজদন রুবিনী সহ একটা টিম আমাদের থানাতে আসে এবং আমাদের কাছে একটা ইনফরমেশন ছিল যে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন যেটা আজকে আগরতলা এসছে শিয়ালদা থেকে আসছে সেটাতে কিছু হিউজ পরিমাণ ফেন্সিডেল মজুদ আছে। এই খবরের ভিত্তিতে আমরা জিআরপি থানা এবং নার্কোটিক্সের টিম সহকারে ট্রেন আসার পরে আমরা ওটাতে তল্লাশি শুরু করি। তল্লাশি করার পর এসএলআর কোচ থেকে প্রচুর পরিমাণ ফেন্সিডেলের প্যাকেট পাওয়া গেছে। এখনো কাউন্টিং চলছে, কাউন্টিং শেষ হলে বাকি ডিটেলস আমরা বলতে পারবো। কাউকে কি আটক করা বা কাউকে পাওয়া গেছে? না, এটা মালগুলো বুকিং হয়ে এসছে যেটুকু এখন পর্যন্ত পাওয়া গেছে। এখানে আগরতলা পার্সেল অফিসে পার্সেল ইনচার্জও স্পটে আছেন, ওনার সামনেই এগুলা এখনো কাউন্ট চলছে। তারপরে যখন কমপ্লিট হবে আমরা একটা কেস নেব, পরে তদন্ত করে দেখা যাবে কার জিনিস এগুলো। কোথায় থেকে এসছে এটা কি জানা গেছে? না, ট্রেনটা তো শিয়ালদা থেকে এসছে, তো এখনো আমরা কিছু বলতে পারবো না, কারণ এখনো চলছে এটা তদন্ত চলছে।